Hi friends, now I am studying in middle of nature of village. Fresh moment, afternoon time. Friends, you can see behind my back all around beautiful nature. Village house one side আর এক পাশে সুন্দর প্রকৃতি ভেজিটেবল। তো বন্ধুরা বিকালে গ্রামের প্রকৃতির মাঝে এসেছি সুন্দর কিছু সময় কাটাতে, মুহূর্তটা উপভোগ করতেছি। গ্রামের প্রকৃতি আমাকে মুগ্ধ করে, তাই বিকালে আমি গ্রামের প্রকৃতির মাঝে সময় কাটানোর চেষ্টা করি। তো আজকে বিকালে গ্রামের প্রকৃতির মাঝে এসেছি সময় কাটানোর জন্য। এখানে আমি সময় কাটাচ্ছি আর মুহূর্তটি ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি আপনারা উপভোগ করবেন। তো বন্ধুরা ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। দেখা হবে আবার অন্য কোনো কন্টেন্ট নিয়ে। থ্যাংক ইউ সো মাচ এভরিওয়ান, হ্যাভ এ নাইস ডে এন্ড সি ইউ অ্যাগেইন উইথ অ্যানাদার ব্লগ। বাই বাই।